আরে মিনা রাখো, তুমি এসব খেতে পারবে না। আরে ওয়েট, হ্যালো, কে বলতেছো? আমরা একটা বুদ্ধি বের করতে হবে। এই তো বুদ্ধি পেয়েছি, কোকাগুলো সবগুলো খেয়ে ফেলবো। আরে চুপ করে বলতেছি, ঠিক আছে। এখন আমি কোকাগুলোর বোতলটাকে কেটে নেবো মাঝখান থেকে। এই তো কেটে নিয়েছি। এখন সবগুলো রুটির মাঝখান থেকে পিস পিস করে নিয়ে নিব। এই তো হয়ে যাইতেছে। রাজু তো কিছু বুঝতেই পারবে না। এই তো সবগুলো হয়ে গিয়েছে। আরে আরে, রাজু তো কথা বলা শেষ হয়ে গিয়েছে। তারপরে রাজুর সাথে কি হয়েছে সেটা দেখার আগে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আরে আমার রুটিগুলো মাঝখান থেকে কে কেটেছে আমি কিছু জানি না। মনে হয় এরকমই ছিল, খেয়ে ফেলি। আর কি করবো, এখন আমি সবগুলো মজা করে খাবো।